আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা কারি লইয়া আইলাম শুধু। আজকে মুরুকর নিবলেট রান দিমু সাতকরা দিয়া। তা হাঁড়ি বসাই দিছি, বিসমিল্লাহ। এখন তেলও দিলাই, আর চিকেনের মধ্যে এই দেশের চিকেনও একটু তেল বেশি দেওয়া লাগে, ওটার লাগে আমি এখানেও ভর্তি করিয়া বড় চামচে 1 চামচ হইব তেল দিছি। আর আমি এই চিকেনটা সাতকরা দিয়ে রান্ধিমু। আপনারা দেখো উপভোগ করো, আশা করি ভালো লাগবো। এই হাঁড়িটা বাক্কা আগেও বয়া থইছি, হই গরম হোক, বেশি গাঢ় তো এর লাগে। আর বড় একটা অনিয়ন করে গ্রেট করি লাইছি, গ্রেটার দিয়া পাতলা হইতো করি, সকাল রান্দা হইতো করি। আমার এক বইনে কমেন্ট করছেন কালকে রাত্রে আমি ফুল ভিডিওটা দেখাই না। খানে ফুল ভিডিও যদি দেখানিত লাগি ভাই বোনরা, অনেক লম্বা হয়ে যাব। একটা ভিডিও বানাইতে হইলে 1 ঘন্টা লাগে, বুঝছেন নি? আমি শিরাউরা দিয়া হারলে জুল উল দেওয়ার পরে ভিডিওটা অফ করিলাই, ওখানোর লাগে আরও 15-20 মিনিট তরকারি জাল খাইতে হয়। আর এই 15-20 মিনিট আমি দাঁড়া করি আপনার তোরে কিতার লাগি রাখতাম, হোকা মারতামও পারতাম না। আসল কথা হইল আমি এডিটিং করতাম পারি না, শহর বসত একটা খুলছিলাম, এডিট করা জানি না, আমি এমনিতে বিসমিল্লাহ করে ছাড়ি দেই। তো দেখো 1 চামচ জিরা দিয়ার আমি ফুরনোর মাঝে, আর আমি এই কারির মাঝে দিতাম না, কোনো ডালচিনি এলাচি দিতাম না। আমি এই সাতকরার মধ্যে ডালচিনি এলাচি এগুলা খাই না, আর ধনিয়া পাতাও আমি খাই না এই সাতকরা কারির মধ্যে। এখন দেখো 1 চামচ মেথি দিছি, আর 1/2 চামচ এই আস্তা জিরা দিছি। লাল হয়ে গেছে, হাঁড়ি গরম হয়ে গেছে ভরি, তেজপাতাও দিতাম না। এই দেখো একটা অনিয়ন দিলাই, আর আপনারা খাইলে দিবা। আমি যেভাবে রান্ধি ওইভাবে আমি আপনার তোরে দেখাই, আশা করি ভালো খাইবা। আমি সাতকরার মাঝে ডালচিনি এলাচি এগুলা খাইতাম পারি না, তরকারি লাগে খসা খসা হয়ে যায়। এখন আমি লবণ দিমু, আদা রসুন দিমু 1 চামচ লবণ দিয়ে ভর্তি করে, এগুলা কুকিং সল্ট। আদা রসুন আমার পরিমাণ মতো দিয়া এগুলো একসাথে গ্রেট করে নিয়েছিলাম। একটা ভিডিও যদি করি আমরা 2-3-4টা তরকারি লইয়া, 1-1.5 ঘন্টা লাগে। আপনারা তো জানেন ভাই বোনরা, তরকারি রান্না ইজি না। আর যে সকলে বেড়াত বেড়াত করে রান্ধিয়া তো হকলে খাইতাম পারতাম না, বুঝছেন নি? এর লাগে আমি অল্প করে রান্ধি আর দেখাই। আপনারা যদি চান আমি খাটিয়া খুটিয়া রান্ধিতাম আপনাদের সামনে, তাও আমি আপনাদের সামনে সময় লাগাইয়া বানাইয়া সবটা আপনাদের সামনে দইয়া দইয়া দেখাইতাম পারমু। আমি ভিডিওটা লম্বা হয়ে যাব করিয়া এগুলো আগে থেকে রেডি করিলাই দইয়া দইয়া, যাতে আপনাদের সময়টা যেন নষ্ট না হয়। দেখো আমার আদা রসুন পেঁয়াজ গরম মশলা যাও দিছি আর কি, সবটা হাফ কুক হয়ে গেছে। এখন আমি দেখো মরিচ মশলা দিব। আমি হলুদ 1 চামচ দিলাম, মরিচ 1 চামচ দিলাম, জিরা 1 চামচ দিলাম, আর ধনিয়া 1 চামচ। আমি আমার কারিটা আমি খাইমু, এটার মাঝে আমি এই কারি পাউডার দিছি না, কারি পাউডারের মধ্যে এক্সট্রা হট আনি লাইছি, বুঝছি না আর বেশি জাল হয়ে যায়।
আপনারা যতটুকু খাইন আপনারা দিবা। আর আমার এই পেঁয়াজগুলা একটু আস্ত আস্ত থাকবো, কারণ আমার চিকেনটা আমি বুনা বুনা করবো, এর লাগে একটু আর কি পানি জল দিব অল্প করে। এই দেখো কা বরাবরের মতো একটু টমেটো পিউরিও দিব, তরকারি মজা হইব, সুন্দরও হইব। আমি একটু হট ওয়াটার দিলাই যাতে আমার মশলার গন্ধটা মরে যায়। আমি নিয়মিত সব মরিচ মশলা দিলাইছি আপনার তোর সামনে। এখন দেখো হাফ সাতকরা আমি বালা করে খসলাইয়া বন্ধু দইছি, বিসমিল্লাহ দিলাইয়া। আর আমার চিকেনও একসাথে দিলাই না। এই যে চিকেনের নিবলেট ওগুলা বুনা করবো। কালকে রান্ধিছি না এনে টকের তরকারি বাজি, এর বাদে বেড়ির মাংস বৌমায় রান্ধিছিল আলু দি রইছে। ও কই আজকে বড় ছেলে আইবা তো অল্প একটু চিকেন রান্ধিলাই। 3-4টা তরকারি রই যায়, গরম মানুষ 3 জন মাত্র আমরা খাওয়া। আর বড় ছেলে নাতিরে লইয়া আইবা, আমার বড় ছেলের ঘরে একটা নাতি, তো ও কইতে একটু চিকেনটা বুনা করিলাই, আমার নাতি আর আমার ছেলে খাইবা। বৌমা খাম্মত তো ডক্টর, এর লাগে। আমি আবার পরিমাণ মতো সব কিছু দিছি, আর আপনি তো সামনে দিছি। সাতকরা দি কষা বোনা করমু, অল্প একটু জল দিমু। জল না দিলে সাতকরা আর চিকেন গুলা গলিত নাই, অল্প দিমু আর কি, বেশি দিতাম না, বেলা করে কষি যাও। আমার বড় ছেলে সাতকরার চিকেন খুবই ভালো ফাইন। টাইম সবে কাম করেন আমার ছেলে মেয়েরা, কেউরে আমারে এডিটিং করিয়া দিবার কেউরের কাছে সময় নাই। তো ওটার লাগে আপনারা মাইন্ড করবা না, আমি যেলা রান্ধি আপনারা হয়তো বুঝতে পাররা যে একটা রান্না কিলা হয়। আমি এডিটিং করতাম পারি না করি, আমি স্টুডিওত ছাড়ি দেই আমার ভিডিওগুলো, আপনারা মাইন্ড করবা না। বইনে জানি না তে কিতা করতাম, এখন শখের বসত যখন খুলিলাইছি চ্যানেলটা, বন্ধ করতাম না আমি, শেষ পর্যন্ত দেখমু যে কিলা কিতা ওর। অনেক বছর হয়ে গেছে, আমি আবার কোনো শেষ সিদ্ধান্তত গেছি না। আপনারা আমারে সাহায্য করবা যাতে আপনারা দেখবা আমার ভিডিওটা। আমার সাবস্ক্রাইব মাশাল্লাহ হয়ে গেছে, ভিউ কমে গেছে আখতা ধরি, আমি বুঝলাম না কিতার লাগে। আপনারা প্লিজ সবে দেখবা আমার ভিডিওগুলো। সাতকরার তরকারি কিছু এই হোয়াইট থাকে, একদম হয় না, লাল হইতো না। সাতকরা কারির মধ্যে একটু ঠাঙ্গা থাকে, তো টক থাকে। এই যে সাতকরার বুক ফালাইছি না আমি, দেখো কা এমন মজা লাগে বুক লগে দিলে। আমরা সাতকরা দি চপ রান্ধিয়া খাই, মিট রান্ধিয়া খাই, আমরা চিকেনও খাই। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী জাল দিবা, খুবই মজা লাগবে। একদিন এইভাবে রান্ধিয়া খাইবা, দেখবা কিলা লাগে। খাসা মরিচও দিতে পারুন, আমার অসুবিধার দরুন আমি খাসা মরিচ দেই না। অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখবা।
রান্ধিছি, কোনো আইটেম বাকি রাখছি না। যদি আপনারা আর কিচ্ছু হইন তাও আমি চেষ্টা করবো দিবার লাগি, দেখাইবার লাগি। দেখছেন চিকেনটা কি এখন আস্তে আস্তে পানি তেল বারণি ধরছে, আর অল্প একটু করিলাই কষাইলাই, তারপরে জুলটা দিলাই আমি আমার পরিমাণ মতো সব কিছু দিছি। এই যে আস্ত জিরা দিছি আর মেথি দিছি, যে সুন্দর গ্রান আইছে, খাইতেও মজা লাগবো। এক মাস গরম দিছে আমরা যে জায়গার থাকি, এখন আজ 2-3 দিন থাকি খুবই ঠান্ডা, রাত্রে 14-15 ডিগ্রি থাকে। গাছ গাছালি এগুলা আর মরি যাব, বাঁচত না এগুলা ঠান্ডার মাঝে, অত ঠান্ডা লাগে। আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা। আমার চিকেনগুলা থাকি তেল বারণি ধরছে, দেখো কা, এই দেখো কা, পানি টানিয়া তেল বাড়ানি ধরছে। চূড়া আর একটু লাড়িলে সাতকরা দিছি তো, আর সাতকরা দিয়া হলে এগুলা লাল কটকটা ওই হয় না। ওই দেখো কা, মাশাআল্লাহ খুবই সুন্দর মজার ইয়র। এখন আমি জল দিলাইমু, বিসমিল্লাহ। 1 গ্লাস দেই, কারণ এগুলা সাতকরা গলিতে হইব। এই দেখো কা, সাতকরা গলবো, এই নিবলেট গুলাও গলতে হইব। আমি আর দিতাম না, 1 গ্লাস দিছি, বুঝছেন নি। এগুলা রোস্টার চিকেন ওর নিবলেট, এগুলা বেশি সময় করা লাগতো না, জাল দেওয়া লাগতো না, এগুলা হার্ড চিকেন নাই। আমি যদি কমপ্লিট করাত লাগি, এখন হয়ে গেছে গিয়া 13-14 মিনিট, আর যদি কমপ্লিট করিতে আরো 15-20 মিনিট লাগবো। এই কারিটা জাল খাইতে হইব। এই দেখো কা, গরম পানি দেওয়ার দরুন বলক আইচ্ছে, বুঝছেন। এগুলো আস্তে আস্তে জাল হোক। আর আমি শর্ট ভিডিওটা আজকে লইয়া আইছি আপনার তোর গেছে, এগুলো আস্তে আস্তে জাল হোক, আর আমি ভিডিও অফ করে লেমো। এই আস্তে আস্তে জাল খাইলে আমার তরকারিটা মজা হইব, বুঝছেন নি। এই দেখো কা, আস্তে আস্তে জাল খাইব। তো আপনারা আমার সাথে থাকার লাগে, পাশে থাকার লাগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মাঝে যদি ভাই বোন হল কোনো ভুল ত্রুটি, আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা, আর আমার পাশে থাকবা, আমার ভিডিওটা ফুল দেখবা প্লিজ। আপনারা লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা কিলা লাগলো কমেন্টের মাধ্যমে। আর আমার তরকারিগুলা আরও 15 মিনিট জালক, আস্তে আস্তে সাতকরা গোলক, আর চিকেনগুলা গোলক, আরও ধরিলেন 10-15 মিনিট লাগবো। তাহলে আজ এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।